हेलो एवरीवन, दिस इज मी अमृत एंड वेलकम टू माय यूट्यूब चैनल नॉलेज सीकर प्रो। माय डियर फ्रेंड्स, अभी कैकदिन ट्रांसफॉर्मेशन ऑफ सेंटेंसर एक सीरीज चालू करेखने ट्रांसफॉर्मेशन ऑफ सेंटेंस क्यों करते हैं, सिंपल थे कॉम्प्लेक्स कॉम्प्लेक्स थे कम्पाउंड क्यों करते हैं, से कैकदिन कंटिन्यूअसली वीडियो दिए जा तुम्हारा जरा आगे वीडियो देखें तरह अवश्य हमारे प्ले लिस्ट आगे वीडियो देखे ने। आज के नतून पार्ट नहीं आलोचना करब, কিন্তু ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে আসা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো फ्रेंड्स, আজকে ভিডিওটা শুরু করা যাক। বাই ডিয়ার फ्रेंड्स, আমি এখানে কিছু রুলস নিয়েছি, যেমন আমি আগের ভিডিওগুলোতে রুলস নিয়ে থাকি অ্যাজ ইউজুয়াল। যেমন সিম্পল সেন্টেন্সে যদি এরকম থাকে সাবজেক্ট ভার্ব এবং তারপর অবজেক্ট কমপ্লিমেন্ট এবং তারপর প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ सब्जेक्ट वर्ब एवं ऑब्जेक्ट थाकबे एवं तारपरे जे कोनो वार्डेर शेषे आई एन जी थाकबे। ठीक है, आई एन जी थाकले किन्तु ए नेमे करते हबे, अर्थात किना एर आगेर भिडियोते आमि दिएछिलाम किन्तु अन्यरकम नियम छिलो, सिम्पल सेंटेंसे किन्तु अन्यरकम नियम छिलो। एखाने सब्जेक्ट वर्ब अबजेक्टेर परे आई एन जी थाकलेई एई नियमटा आमादेर फलो करते हबे। ठीक आछे, एरपर आमरा जखन कम्पाउंड करबो सेटा कि होबे सब्जेक्ट वर्ब अबजेक्ट एवं तारपरे माझखाने शुधुमात्र एंड एवं तारपरे इट एटाके जोग करबो। ठीक आछे, এবং তারপরে সাবজেক্ট ভার্ব এবং অবজেক্ট এই রেস্ট পার্টটা দিয়ে দেব। আর কমপ্লেক্স সেন্টেন্স কি করে করব, আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট এবং রিলেটিভ প্রোনাউন অফ দ্য অবজেক্ট, অর্থাৎ যে অবজেক্টটা থাকবে তার যে রিলেটিভ প্রোনাউন সেটাকে বসাতে হবে। রিলেটিভ প্রোনাউন কোনগুলো, দ্যাট হতে পারে, হুইচ হতে পারে, হু হতে পারে, হোম হতে পারে, এগুলো কিন্তু হবে। ঠিক আছে, এবং তারপরে সেই রিলেটিভ প্রোনাউনটা কিন্তু টেন্স অনুসারে বসাতে হবে। ঠিক আছে, তারপরে বি ভার্বটা বসাতে হবে এবং রেস্ট পার্ট অফ দ্য সেন্টেন্স হবে। ঠিক আছে, চলো একটা এক্সাম্পল নিয়ে ব্যাপারটাকে আমরা সহজে বুঝে নেওয়ার চেষ্টা করা যাই। माय डियर फ्रेंड्स, हमने एक एग्जांपल लिया थी, आई शॉ ए बर्ड फ्लाई। ठीक है, अर्थात सब्जेक्ट वर्ब एवं ऑब्जेक्ट, ए बर्ड आस ऑब्जेक्ट एवं तारपर आमी कि बोलेछिलाम आई एन जी जुक्त कोनो एकटा शब्द थाकबे। एटाके आमरा जखन कम्पाउंड करब कम्पाउंडे कि आछे एंड प्लस इट इजटाके बसाते हबे, अर्थात प्रथमेर जे पोर्शनटा आछे सेटाके आमरा लिखे बसाबो एवं जे फ्लाइंग रयेछे ए फ्लाइंगटाके किन्तु आमरा एकटा नतुन सेंटेंस करते हबे। ठीक आछे, फ्लाइंग बोलते कि फ्लाइंग आछे অবশ্যই বার্ডটা ফ্লাইং করছে না, সেই জন্য আমাদেরকে এই পোর্শনটাকে আমরা বসাবো আই শ এ বার্ড এবং তারপরে কি বসাবো অ্যান্ড প্লাস ইট ইজ, অ্যান্ড ইট এখানে যে আমরা বি ভার্বটা বসাবো সেই বি ভার্বটা কি আগে টেন্স অনুসারে বসাতে হবে। আগে টেন্সে কি আছে, শ আছে, অর্থাৎ কি এটা पास टेंसे रही है। हाँ, सी श सीन अर्थात यहाँ पास टेंसे रही है, इसलिए एखे बोलो आई श ए बार्ड एंड इट वाज फ्लाइंग, खूब सहज। अर्थात प्रथम जो पोर्शन थको प्रथम प्रपार बसिए देव और तरह जो फ्लाइंग रही है तरह पड़े शुधुमात्र इट एंड इट बसिए आगे जो टेंसटा रही है आगे जो सेंटेंसटा रही है से सेंटेंसर टेंस अनुसारे आमरा एखाने बसिए दिब, जेहेतु एटा पास्टे रयेछे सेजन्य आमरा एखाने पास्टे बसिएछि। जदि एरकम वाक्यटा जदि एरकम थाकतो आई सी आ बार्ड फ्लाइंग ताहले एखाने कि होतो आई सी आ बार्ड एंड इट इज फ्लाइंग। ठीक आछे, एकई रकम भावे आमरा जखन एटाके कमप्लेक्स करब, कमप्लेक्स करार समय कि करते हबे आमादेर प्रथमे सबजेक्ट वार्ब अबजेक्टटाके बसिए दिते हबे, आई श ए बार्ड एबं तारपरे कि बसाते बोलेछे रिलेटिव प्रोनाउन, रिलेटिव प्रोनाउनगुलो कि कि रयेछे, रिलेटिव प्रोनाउन आछे दैट, which, who, এগুলো কিন্তু রিলেটিভ প্রোনাউন রয়েছে। ঠিক আছে, এবং আমাদের বুঝতে হবে এই তিনটে যে রয়েছে দ্যাট হুইচ হু এই তিনটা কোন জায়গায় আমরা কোনটাকে ব্যবহার করব, যখন কোনো মানুষ থাকবে, ঠিক আছে, পার্সন থাকবে তখন আমরা সেটাকে কি ব্যবহার করব, হু ব্যবহার করব, যখন কোনো বস্তু থাকবে কোনো জিনিস থাকবে তখন আমরা হুইচ ব্যবহার করব। ঠিক আছে, এবং যখন কোনো কিছু আমরা বুঝতে পারবো না যেটা মানুষ না বস্তু রয়েছে তখন আমরা দ্যাটটাকে ব্যবহার করবো। অর অ্যাকচুয়ালি দ্যাট আমরা সব জায়গাতেই ব্যবহার করি, এটা একটা অলরাউন্ডার বলা যেতে পারে। ঠিক আছে, তাহলে এখানে কি আছে, বার্ড আছে, বার্ড অর্থাৎ ব্যক্তি বা কোনো প্রাণী হলে কিন্তু আমরা হুইচটাকে ব্যবহার করতে পারি, আই শ এ বার্ড হুইচ হুইচ, তারপরে কি করতে হবে বি ভার্ব বসাতে বলেছে, বি ভার্ব বসাতে হবে। ঠিক আছে, এম ইজ আর ওয়াজ ওয়ার এটা হচ্ছে বি ভার্ব, আর যেহেতু আগের বাক্যটা কিসে রয়েছে, আগের বাক্যটা পাস্টে রয়েছে আই শ এ বার্ড,
সটা কি পাস্টে রয়েছে সেজন্য এখানে কি করতে হবে ওয়াজ বসাতে হবে এম ইজ আর এই তিনটে হচ্ছে প্রেজেন্ট টেন্সের বি ভার্ব এবং ওয়াজ এবং ওয়ার এটা হচ্ছে পাস্ট টেন্স এটা আমাদেরকে মনে রাখতে হবে ঠিক আছে এম ইজ আর এটা হলো প্রেজেন্টেড এবং ওয়াজ এবং ওয়ার এটা হলো পাস্ট টেন্স ঠিক আছে আমি বি ভার্বের যে ভিডিওটা করেছিলাম সেখানে অলরেডি ব্যবহার গুলো বলেছি কোথায় অ্যাম কোথায় ইজ কোথায় আর ব্যবহার করতে হয় ঠিক আছে কোথায় ওয়াজ হবে এবং কোথায় ওয়ার বসাতে হবে ঠিক আছে আমি বলেছিলাম যে সিঙ্গুলার সাবজেক্ট টেক্স সিঙ্গুলার ভার্বস অ্যান্ড প্লুরাল সাবজেক্ট টেক্স প্লুরাল ভার্ব অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে বিভাগটা সিঙ্গুলার হবে এবং সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে সেই ক্ষেত্রে বিভাগটা কিন্তু প্লুরাল হবে ঠিক আছে তাহলে এটা যেহেতু এটা পাস্টে আছে তাহলে আই শ এ বার্ড হুইচ ওয়াজ কি করতে হবে ফ্লাইং করতে হবে ঠিক আছে আশা করি তোমরা বুঝতে পারছো আর একটা এক্সাম্পল নিচ্ছি তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে মাই ডিয়ার ফ্রেন্ডস আমি এখানে আরো একটা এক্সাম্পল নিচ্ছি আই শ দি বয় প্লেইং ঠিক আছে অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট এবং তারপরে আইএনজি যুক্ত শব্দ রয়েছে অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপেল রয়েছে তাহলে এটা কি করবো আমরা কম্পাউন্ডে করার সময় অ্যান্ড ইট দিয়ে করতে হবে এই পোর্শনটুকু একটা সেন্টেন্স হবে একদম সহজ আর এইটুকু আমাকে একটা কি করতে হবে সেন্টেন্স করতে হবে তাহলে সেই ক্ষেত্রে কম্পাউন্ড করলে কি হবে আই শ দি বয় আই শ দি বয় এবং এটা যেহেতু পাস্টে রয়েছে পরেরটাকে আমাদের কি করতে হবে পাস্টে করতে হবে অ্যান্ড ইট ইট কি করতে হবে ইট ওয়াজ প্লে আশা করি বুঝতে পেরেছে আর কমপ্লেক্স করলে কি করতে হবে কমপ্লেক্সে একই রকম রয়েছে প্রথমকার পোর্শনটা যেটা রয়েছে সেটা প্রথমে বসিয়ে দিতে হবে এবং তারপর আমরা একটা রিলেটিভ প্রোনাউন নিব রিলেটিভ প্রোনাউনটা রিলেটিভ প্রোনাউনের পরে যে বিভাগটা হবে সেটা আগের টেন্স অনুসারে ব্যবহার করবো সেক্ষেত্রে কি হতে হবে আই শ দি বয় এটা কি করবো যেহেতু এরকম ব্যক্তি আছে সেই জন্য আমরা করবো হু করবো ঠিক আছে আই শ দি বয় হু আই শ দি বয় হু ওয়াজ প্লেইং একদম সোজা অর্থাৎ ব্যক্তি হলে হু প্রাণী হলে হুইচ এবং যখন আমরা কোনোটাকে বুঝতে পারবো তখন ব্যাগটাকে আমরা ব্যবহার করবো ঠিক আছে আশা করি বিষয়টা ক্লিয়ার আছে মাই ডিয়ার ফ্রেন্ডস এবার একটা প্র্যাকটিস সেশন আমি একটা সেন্টেন্স নিচে তোমরা দেখতে পাচ্ছ এই যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছ এটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে সঠিক উত্তরটা কী হবে মাই ডিয়ার ফ্রেন্ডস আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেছো ভিডিওটা যদি তোমাদের একটু উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর দেখা হবে পরের ভিডিওতে টিল দেন বাই বাই